আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আমি দেখাবো পিসির একটি মেজরলি সমস্যা। সমস্যাটি হলো, দেখুন এখানে লেখা আছে অ্যান অপারেটিং সিস্টেম ওয়াজ নট ফাউন্ড, প্রেস কন্ট্রোল প্লাস আল্ট প্লাস ডিলিট টু রিস্টার্ট। এটি কেন হয়? তো প্রথমেই আমি পাওয়ার কানেকশনটি অফ করে নিতেছি। এটি মূলত কয়েকটা কারণে হয়। হার্ড ডিস্ক থেকেও হতে পারে, সাটা কেবল থেকেও হতে পারে এবং উইন্ডোজ থেকেও হতে পারে। তো প্রথমত আমি চেক করব হার্ড ডিস্কে কানেকশন ঠিকঠাক মতো আছে কিনা। দেখুন এখানে আমার একটি হার্ড ডিস্ক ও একটি এসএসডি লাগানো আছে। তো প্রথমত দেখুন এই হার্ড ডিস্কের আমি পাওয়ার কানেকশনটি ডিসকানেক্ট করে রাখবো। করে রাখবো এই কারণেই যেন আমার এসএসডি কার্ড দিয়ে উইন্ডোজটি ওপেন হয়। আপনাদের যদি দুইটি হার্ড ডিস্ক থাকে এভাবে চেক করতে পারেন। তো এসএসডির এখানে আমার সমস্যা ছিল